অ্যামাজন থেকে সুন্দর একটা প্রোডাক্ট আজকে অর্ডার করে এনেছি, যেটা শীতকালে প্রত্যেকেরই প্রয়োজন হবে। তো একটু দেখে রাখুন, বিষয়টা খুব ইন্টারেস্টিং। এবং এখানে আমরা ডেলিভারি বয়ের সামনেই প্যাকেটটা ওপেন করেছিলাম, তার কারণ এই ব্যাপারটাও আপনাদের একটু মাথায় রাখা উচিত যে অনলাইনে আপনি যখন কোনো প্রোডাক্ট কিনবেন তো ঠিকঠাক রয়েছে কিনা সেটা অবশ্যই দেখে নেবেন। তো এই যে প্রোডাক্ট আমাদের দেখছেন, একটা বড় কার্টুনের ভিতরে রয়েছে। তো এখন দেখে নেবো এই আনবক্সিং করে প্রোডাক্টটার মধ্যে কি আছে বা কি কি সুবিধা রয়েছে, সমস্ত বিষয়টা। তো এখানে মেন যে প্রোডাক্টটা সেটা রয়েছে, আর বিল রয়েছে, আর তেমন কিছু নেই এখানে কার্টুনে। তো এখানে দেখছেন আমরা যেটা অর্ডার করেছি, অ্যাক্টিভা এলপিজি গ্যাস গিজার। তো এই এলপিজি গ্যাস গিজার সম্বন্ধে আপনারা হয়তো অনেকেই জানেন না, ইলেকট্রিক গিজার সম্বন্ধে আপনারা অনেকেই জানেন। এবং ইলেকট্রিক গিজারের সঙ্গে এই গিজারের অর্থাৎ এই গ্যাস গিজারের পার্থক্য কী রয়েছে সেই ব্যাপারগুলো একটু জেনে রাখলে আপনার অনেকটা সুবিধা হবে। তার কারণ এলপিজি গ্যাস গিজার আর ইলেকট্রিক গ্যাস গিজারের দামের মধ্যেও অনেকটা ফারাক রয়েছে, এবং যেখানে ইলেকট্রিক বিলটা একটা মেন বিষয় ইলেকট্রিক গিজার লাগানোর ক্ষেত্রে। তো এলপিজি গ্যাস গিজারে আপনি এলপিজি সিলিন্ডারের সঙ্গে গ্যাসের কানেক্ট করে রাখলেই আপনার সঙ্গে সঙ্গে গরম জল এখানে বেরোতে থাকবে। আর ইলেকট্রিক গিজারে আপনি যদি ইলেকট্রিক গিজার থেকে গরম জল চান তো সেই ক্ষেত্রে আপনাকে মিনিমাম 10-15 মিনিট আগে আপনাকে গিজার অন করে রাখতে হবে, তারপরে আপনি গরম জল পাবেন। তো এখানে আপনি সঙ্গে সঙ্গেই গরম জল পেয়ে যাবেন, এবং এখানে আপনার গ্যাস খরচও অনেক কম ইলেকট্রিকের থেকে। তো এই সমস্ত সুবিধাগুলো এখানে রয়েছে। সেই সাথে ইলেকট্রিক না থাকলে আপনি গরম জল পাচ্ছেন না, আর এখানে আপনার গ্যাস থাকলে যে কোনো সময়ই আপনি গরম জল পেয়ে যাবেন। এবং এখানে কোনো স্টোরেজ নেই, অর্থাৎ আপনার ইলেকট্রিক গিজারের যে স্টোরেজ থাকে সেখানে আপনাকে 10 লিটার বা 5 লিটার বা 3 লিটার জল আপনাকে গরম করতে হবে, সবটা হয়তো কাজে লাগছে না, তো ইলেকট্রিকটা আপনার ফালতু নষ্ট হয়ে যাচ্ছে। এখানে আপনি যতটুকু জল প্রয়োজন গরম, তো সেই ততটুকু জলই আপনি এখান থেকে পাবেন। এবং সঙ্গে সঙ্গে আপনার এখানে গ্যাসও অন হয়ে যাবে জল অন করার সাথে সাথে, এবং জল যখনই আপনি অফ করবেন তো গ্যাসও এখানে অফ হয়ে যাবে। তো এই যে মেশিনটা দেখছেন, এটা আমরা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। 3000 টাকার কাছাকাছি এর দাম রয়েছে, এবং এর ক্যাপাসিটি রয়েছে 7 লিটার, অর্থাৎ আপনি মিনিটে 7 লিটার গরম জল এখান থেকে পাবেন। এবং অ্যামাজনে যদি আপনি এই প্রোডাক্টটা পারচেস করতে চান তো সেই ক্ষেত্রে আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, সেখান থেকেও আপনি চাইলে এই গিজার আপনার বাড়িতে অর্ডার করতে পারেন। এবার দেখে নেব এই প্যাকেটের ভিতরে কি কি সামগ্রী রয়েছে আর কি কি সামগ্রী আমাদের বাজার থেকে আনতে হবে। তো এখন এই প্যাকেটটা একটু ওপেন করব এবং ভিতরে কি কি আনুষঙ্গিক জিনিসপত্র রয়েছে সেগুলো দেখে নেব, এবং তারপরে কি কি জিনিসপত্র আমাদেরকে বাজার থেকে আনতে হবে সেগুলো দেখব, বা কিভাবে এই গিজার ইনস্টল করা যায় সমস্ত বিষয়টা দেখে নেব। এবং এখানে আরেকটা কথা বিষয় বলে রাখি, এটা আপনার 1 বছরের ওয়ারেন্টি রয়েছে, তো সেই হিসাবেও আপনার অনেকটা সুবিধা রয়েছে। তো এই দেখছেন যেটা মেন গ্যাস গিজার, সেটা আমরা এখন ওপেন করেছি, এবং প্যাকেটের মধ্যে এখানে শুধু থার্মোকল ছাড়া আর তেমন কিছু নেই। এবং এখানে শুধুমাত্র মেশিনটাই দেওয়া রয়েছে, এবং মেশিনের সাথে আর কিছু রয়েছে কিনা বা কিভাবে এই মেশিন সেট করা যায় বা এর কি সিস্টেম রয়েছে সমস্ত ব্যাপারগুলো একবার দেখে নিই। তো এখানে দেখছেন যেটা ওয়ারেন্টি কার্ড রয়েছে এর সাথে, তো এইটা হচ্ছে মেন এলপিজি গ্যাস গিজার। তো এখানে যে সমস্ত সিস্টেমগুলো রয়েছে উপর থেকে আমি প্রথমত দেখাই। এখানে যে আপনার গ্যাসের ফ্লেমটা, সেটা যে ধোঁয়াটা সেটা এই দিক থেকে নির্গত হবে, এবং আপনি যে বাথরুমে যখন লাগাবেন তখন আপনাকে সেরকম জায়গায় লাগাতে হবে যেখানে আপনার বাথরুমে ভেন্টিলেটর রয়েছে, যাতে এই গরম গ্যাসটা সেদিক দিয়ে বেরিয়ে যেতে পারে। এবং পিছনের দিকে এখানে দেখুন হ্যাঙ্গিংয়ের ব্যবস্থা রয়েছে, এখানে আপনি ক্লাম দিয়ে বা স্ক্রু দিয়ে আটকাতে পারবেন দেয়ালের সাথে। এবং পিছনের দিকে তেমন কিছু সিস্টেম নেই, এবং এখানে ভিতরের যে সমস্ত সিস্টেমগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। এবং বাইরের দিকে এখানে দেখছেন 5 স্টার ওয়াটার গ্যাস গিজার রয়েছে এলপিজি, এবং এখানে অ্যাক্টিভা কোম্পানির রয়েছে। এবং নিচের দিকে কিছু এখানে দেখছেন নব রয়েছে,
অর্থাৎ এখানে উপরের দিকে যে মোডটা রয়েছে এটাকে ঘোরালে আপনি গরম জল বা ঠান্ডা জল এইভাবে আপনি কন্ট্রোল করতে পারবেন। এবং নিচের দিকে দেখুন আরেকটা যেটা নব রয়েছে, এটাতে আপনি গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো কমানো করতে পারবেন। অর্থাৎ যদি বেশি বাড়িয়ে রাখেন তো সেই ক্ষেত্রে গ্যাস বেশি জ্বলবে এবং তাড়াতাড়ি গরম জল আপনি পাবেন। এবং এখানে দেখুন আরেকটা নব রয়েছে যেটার বলা হচ্ছে ওয়াটার ফ্লো কন্ট্রোলার, অর্থাৎ জলটা আপনি কতটা স্পিডে চাইছেন তো সেটা এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। তো এইভাবে এই নব ঘুরিয়ে এগুলো কন্ট্রোল করা যায়। আর পিছনের দিকে সিস্টেমটা একটু দেখে রাখুন, এখানে যেটা দেওয়া হয়েছে অর্থাৎ এখানে দেখছেন একটা পাইপ রয়েছে যেটাতে আপনাকে আটকাতে হবে আপনার গ্যাসের যে কানেকশনটা, সেটা আপনাকে এখানে সেট করতে হবে। এই পাইপটা দিয়ে আপনার গ্যাস এলপিজি গ্যাসটা প্রবেশ করবে। এবং এর পাশে আর একটা নব রয়েছে, এখানেও দেখছেন একটা জলের পাইপ এখানে কানেকশন করতে হবে, যেটা হচ্ছে এখানে বলা হচ্ছে হট ওয়াটারটা এদিক থেকে বেরিয়ে আসবে এবং আপনার যে ইনপুট কানেকশনটা সেটা এখানে করতে হবে। অর্থাৎ এদিক দিয়ে আপনার ইনপুট জলটা এদিক থেকে ঢুকবে পাইপ লাইনের এবং এদিক থেকে গরম জলটা বেরিয়ে আসবে। এবং এখানে দেখছেন জল যে দিকটা দিয়ে ঢুকবে তো সেখানটাও একটা ফিল্টার লাগানো রয়েছে যাতে ময়লা মাটি ভিতরে না প্রবেশ করতে পারে। এবং এখানে আরেকটা সিস্টেম আছে, অর্থাৎ এখানে আপনাকে দুটো 950 ব্যাটারি লাগাতে হবে। তো এই 950 ব্যাটারি দুটো আপনি লাগিয়ে এটাকে আটকে দিলে এটা অটোমেটিক গ্যাসটা জ্বলে উঠবে এবং জল বন্ধ করার সাথে সাথে অটোমেটিক এটা বন্ধ হয়ে যাবে। এবং এখানে অফ অনের সুইচও রয়েছে, তো এটাকে সুইচটাকে আপনি অন করে রাখলেই এই মেশিন অটোমেটিক চলতে লাগবে। তো এই সমস্ত আনুষঙ্গিক জিনিসপত্রগুলো আমাদেরকে এখন বর্তমানে বাজার থেকে আনতে হবে, এর সাথে কিছু দেওয়া নেই। বা আপনার গ্যাসের যে পাইপ সেগুলো একটু নিয়ে আসবো এবং আপনাকে সেট করে দেখাবো। আর যাদের বাথরুমে অলরেডি কানেকশন করা রয়েছে গিজারের, তো আপনারা নব দুটো শুধু এখানে লাগিয়ে দেবেন তাহলেই হবে। অর্থাৎ একটাতে ইনপুট একটাতে আউটপুট, এইভাবে আপনি সিস্টেমটা করে রাখবেন তাহলেই হবে। চলুন একবার দেখে নিই পরবর্তী স্টেপগুলো। গ্যাস গিজারের নিচে ইনস্ট্রাকশনটা একটু ফলো করবেন তাহলেই আপনার এই ইনস্টল করা খুব একটা কঠিন কাজ নয়। অর্থাৎ এখানে দেখছেন আমরা হ্যাঙ্গিং করে নিয়েছি মেশিনটাকে এবং এখানে যে জলের ইনপুট কানেকশনটা সেটাও এখানে জুড়ে দিয়েছি। অর্থাৎ এটা হচ্ছে ইনপুট কানেকশন করা রয়েছে, অর্থাৎ এখানে যেটা নব রয়েছে এটা দিয়ে জলটাকে আমরা অফ অন করতে পারবো ভবিষ্যতে। আর এইটা দিয়ে মাঝের যে কানেকশনটা রয়েছে এটা দিয়ে হট ওয়াটারটা বেরিয়ে আসবে এবং সেটাকে আমরা বাথরুমের ভিতরে কানেকশন করে রেখেছি। তো এইভাবে এই হট ওয়াটার এবং কোল্ড ওয়াটারের কানেকশনটা আপনাকে করে নিতে হবে। আর এইটা হচ্ছে এলপিজি গ্যাসের কানেকশনটা, যেটা আপনার সুবিধা মতো আপনি সিলিন্ডারটা যেখানে রাখবেন সেরকম অনুযায়ী আপনাকে পাইপটা কিনতে হবে, যেটা বাজার থেকে আপনি খুচরো পাইপ পেয়ে যাবেন আপনার যত ফুট দরকার সেরকম, এবং সেটাকে আপনি একটা সুরক্ষিত জায়গায় গ্যাস সিলিন্ডারটা রেখে দিতে পারবেন। এবার দেখুন এখানে 950 ব্যাটারি আমরা ভরে দিয়েছি এবং সমস্ত কানেকশন করে রেখেছি। আর এবার এখানে জল খুললেই এখানে মেশিন চালু হয়ে যাবে, অর্থাৎ মেশিনের গ্যাস যেটা ফায়ারিং শুরু হয়ে যাবে এবং গ্যাস জ্বলতে থাকবে। তো এই গ্যাসটা ভিতরে জ্বলবে, আপনারা এই মেশিনের যে ফাঁকগুলো রয়েছে এদিক দিয়ে দেখতে পাবেন যে কতটা জোরে গ্যাসটা জ্বলছে বা আপনার জলটা কতটা গরম প্রয়োজন। তো সেরকমভাবে আপনি পাশে যে নবগুলো রয়েছে সেগুলো দিয়ে আপনি কন্ট্রোল করতে পারবেন। আর নিচে যে অন করা সুইচটা রয়েছে এটাকে অনই রাখতে হবে, তাহলেই আপনার সমস্ত সিস্টেমটা অটোমেটিক চলবে। অর্থাৎ জল বন্ধ করলে মেশিন বন্ধ হয়ে যাবে এবং জল অন করলে মেশিন চালু হয়ে যাবে। এটাই হচ্ছে অটোমেটিক সিস্টেম বা এখন খুব ভালো প্রচলিত একটা মেশিন। এটাকে আপনি বাথরুমে আপনার যেখানে ভেন্টিলেটর রয়েছে সেখানে আপনি বাথরুমের ভিতরেও এটাকে লাগাতে পারেন। আর বাথরুমের বাইরের দিকেও যদি আপনি লাগাতে চান তো বাইরে রেখে আপনি ভিতরে কানেকশানটা করে নিতে পারেন। এইভাবে আপনাকে খুব ইজিভাবে ইনস্টল করা যাবে এবং আপনি নিজেই ইনস্টল করে নিতে পারবেন বা কোনো মিস্ত্রি দিয়ে আপনি মেশিনটাকে ইনস্টল করে নিতে পারবেন। এবং এখান থেকে আপনি সমস্ত কন্ট্রোলগুলো করতে পারবেন। অর্থাৎ উপরে যে
নবটা রয়েছে এটাকে আপনি বাড়িয়ে কমিয়ে, অর্থাৎ সামারে রাখলে গ্যাস ওভেনগুলো কম জ্বলবে, আর উইন্টারে রাখলে ওভেনগুলো, অর্থাৎ 3টে ওভেন রয়েছে 3টে ওভেনই জ্বলবে। আর এই যে সুইচটা দেখছেন এটা আপনি ঘোরালে গ্যাসটা তত বেশি ফ্লো হবে আর তত বেশি জোরে জ্বলবে গ্যাসটা, আপনার জলটা তত তাড়াতাড়ি হিট হবে। আর এখানে যে সুইচটা রয়েছে এটা ওয়াটারটাকে কন্ট্রোল করতে পারবেন, কতটা জোরে নেবেন কতটা আস্তে নেবেন, অর্থাৎ বেশি স্পিডে ওয়াটার নিলে আপনার এটা তত গরম কম হবে, আর অল্প স্পিডে নিলে আপনার গরম তত বেশি হবে। এবং আপনি ভেন্টিলেটর যেখানে রয়েছে বাথরুমের ভিতরে সেখানে আপনি এই মেশিনটা ইনস্টল করতে পারেন, যাতে আপনার এখান থেকে যে গ্যাস নির্গত হবে সেটা বেরিয়ে যেতে পারে। এবার দেখুন একটু আমরা লাইটটা অফ করে দেখে আমরা ভিতরের জায়গাটা দেখাচ্ছি, আর এই গ্যাসটা কিভাবে জ্বলছে সেটাও আপনারা বুঝতে পারবেন। এখানে আমরা যখন কন্ট্রোলারগুলো নবটাকে ঘোরাচ্ছি তখন দেখছেন এখানে গ্যাস আরও বেশি জোরে জ্বলছে, আর এখানে রেগুলেটরটা যখন আমরা কমাবো তখন আরেকটু কমে জ্বলবে গ্যাসটা, এবং এখান থেকে আপনার গরম জল বা তার টেম্পারেচারটা আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এইভাবে আপনি নবগুলো ঘুরিয়ে আপনার সুবিধা মতো অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে